এগুলো সব মাইক্রোওয়েভ ওভেন। এটা যেমন আছে মাইক্রোওয়েভ উইথ গ্রিল, খাবার গরমও করতে পারবেন আবার গ্রিলও করতে পারবেন। 30 সেকেন্ডে যে কোনো খাবার গরম করা যাবে। ভিতরে কিন্তু অ্যানোডাইজ করা আছে। এটা তরকারি অতিরিক্ত গরম হলে অনেক সময় যে ছিটে, এই ছিটাটা যদি বডিতে লাগে কোনো সমস্যা হবে না। এবং এখানে যে ডোরটা আছে এটা ডাবল ডোর। এটা 23 লিটার, এটা 25 লিটার, 42 লিটার, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো ভিউয়ার্স, যারা ওভেন কিনবেন বলে ভাবছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিছু চমৎকার ওভেন। ইন্টারন্যাশনাল ব্র্যান্ড শার্প কিংবা স্যামসাং সবাই কিন্তু মনে চায় যে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ওভেন ইউজ করি। আর আজকে আমরা বেস্ট ক্যাটাগরি প্রোডাক্ট যারা সেল করে সেই ক্রোকারিজ পার্কে চলে আসছি। আপনারা কিন্তু ওনাদের কাছে সবসময় এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখতে পারবেন। ভাই, অনেক লোকাল ব্র্যান্ডের ওভেন আছে, এখন অনেক কমে পাওয়া যাচ্ছে। চায়না ব্র্যান্ডের অভাব নাই, আপনি বাজারে কয়েকশো ব্র্যান্ড পাবেন। তবে গ্লোবালি যদি টপ 1 মডেল খুঁজেন, ব্র্যান্ড খুঁজেন, তাহলে চলে আসবে শার্প হচ্ছে ওয়ার্ল্ডের 1 নম্বর মাইক্রোওয়েভ ব্র্যান্ড। আপনি যদি এখানে খেয়াল করেন, শার্পের মধ্যে প্রায় 15 থেকে 20টা মডেল আছে। আচ্ছা। এবং আমাদের কাছে রয়েছে 25 লিটারের মধ্যে 2টা মডেল। এবং এখানে আরো একটা সাইজ রয়েছে। আর আরেকটা বিষয়, এই প্রোডাক্টগুলো দুবাই থেকে আনা। আপনি দেখেন এখানে ইংলিশের পাশাপাশি কিন্তু আরবিক লেখা আছে, এখানে লেখা আছে। আচ্ছা, দুবাইয়ের জন্য ইস্যু করা। জি, তার মানে ইন্টারন্যাশনাল ক্যাটালগ মেইনটেইন করে দুবাই থেকে আসে। হ্যাঁ, যেমন পাশাপাশি রয়েছে একটা স্যামসাং ব্র্যান্ড, স্যামসাং এর একটা রয়েছে। এটা হচ্ছে মূলত 23 লিটার। আচ্ছা। শার্পের রয়েছে 2টা 25 লিটার এবং আরেকটা রয়েছে এটা 42 লিটার। এগুলো কি মাইক্রোওয়েভ ওভেন? হ্যাঁ, এগুলো সব মাইক্রোওয়েভ ওভেন। এটা যেমন আছে মাইক্রোওয়েভ উইথ গ্রিল। আচ্ছা, এটা আছে মাইক্রোওয়েভ গ্রিল। আপনি যদি খেয়াল করেন, এই যে দেখেন উপরে কনভেকশন কয়েল দেওয়া আছে, যেটাকে আপনার গ্রিলের জন্য ব্যবহার করা হয়। মানে এটাতে আপনি খাবার গরমও করতে পারবেন আবার গ্রিলও করতে পারবেন। কালার আসবে। যেটা গ্রিলের কয়েল দেওয়া আছে সেটাতে গ্রিলের কালার আসবে। আচ্ছা। 3টা সাইজের শার্পের রয়েছে। পাশাপাশি আমাদের কাছে রয়েছে আপনার স্যামসাং এর একটা 3 লিটারের। ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি? আগে বলেন তো। 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ওকে ভাই, ওভেনের আমরা যেই জিনিসগুলো জানি বর্তমান মার্কেটে, যে একটা ওভেন কিনতে গেলে অনেকেই কনফিউশন থাকে। অবশ্যই। বিভিন্ন শোরুমে গেলে ভাই আমাদেরকে বোঝায় যে ভাই আপনি গ্রিলের জন্য একটা ওভেন নেন, গরম করার জন্য একটা ওভেন নেন, আবার পিৎজা পুডিং করার জন্য একটা ওভেন নেন। এটার একটা পার্থক্য আমি বলে দেই। ফর এক্সাম্পল, আপনি শুধু খাবার যদি গরম করার জন্য একটা ওভেন চান, ফ্যামিলিটা যদি ছোট হয়, তাহলে আপনার জন্য হচ্ছে এটা। ওকে, এটা কিন্তু কত লিটার? এটা কিন্তু মাইক্রোওয়েভ গ্রিল আছে, আপনি চাইলে এটাতে গ্রিল করতে পারবেন। কিন্তু বিষয় হচ্ছে যে এই যে ওভেনটা দেখতে পাচ্ছেন, এটার ব্র্যান্ড হচ্ছে স্যামসাং এর। এটা হচ্ছে খাবার ফাস্ট গরম করার জন্য। 30 সেকেন্ডে যে কোনো খাবার গরম করা যাবে। এখন আপনার যদি চিন্তা ভাবনা থাকে যে আপনি পাশাপাশি খাবার রান্না করবেন, দেখেন একটা ওভেনে খাবার গরম করার যে ওভেনটা, ওইটার পারপাস আর রান্নার পারপাসের ওভেন কিন্তু এক না, দুইটা ভিন্ন। এটাকে শুধু মাইক্রোওয়েভ বলা হয় বা উইথ গ্রিল বলা হয়। আচ্ছা। এটাতে আপনি শুধু এই কাজটাই করতে পারবেন। ওকে। আর যদি আপনি আলাদা রান্না করা যায় এরকম ওভেন চান, তাহলে এটা মাইক্রো উইথ কনভেকশন হতে হবে। ওকে। ওইটার মধ্যে উপরে আরো হিটার কয়েল থাকতে হবে, যেটা এইটার ভেতরে আছে নাকি? না, এটা তো হচ্ছে গ্রিলের জন্য। এটা হ্যালোজেন লাইট সিস্টেম, শুধুমাত্র গ্রিলের জন্য। হ্যাঁ, এটা হ্যালোজেন লাইট দেওয়া ভিতরে, এটা কনভেকশন কয়েল না। কনভেকশন কয়েলটা হচ্ছে যেমন আমরা ইলেকট্রিক ওভেন যেটাকে বলি, এইটার ভিতরে যে কয়েলটা থাকে, এই কয়েলটা দিয়ে শুধুমাত্র রান্না বান্না পসিবল। এখানে কয়টা সাইজ আছে ভাই? আমাদের এখানে এটা 23 লিটার, এটা 25 লিটার, 25 লিটার, 42 লিটার। আচ্ছা, 42 লিটারের সাইজটা একটু দেখাই, দেখেন কত বড়। দেখেন বিশাল বড়। এটা খাবার দেখা যায় ফ্যামিলি তো অনেক বেশি খাবার টাবার একসাথে আপনি, কিংবা রেস্টুরেন্ট যদি কারো থাকে, আপনি ইনস্ট্যান্ট ওভেন লাগবে, এই প্রোডাক্টগুলো রেস্টুরেন্টে ব্যবহৃত, বড় বড় পিজা। ঠিক আছে, এই যে এখানে সম্পূর্ণ ডিটেইলসটা লেখা আছে কোম্পানির। এই যে দেখেন এখানে ডিটেইলস ফুল দেওয়া আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে এখানে। ওকে, প্রোডাক্টের সিরিয়াল নাম্বারটা পর্যন্ত এখানে দেওয়া আছে। 3 বছর যে কোনো সমস্যা ওয়ারেন্টি পাবেন। আর এই প্রোডাক্টের ভিতরে কিন্তু অ্যানোডাইজ করা আছে, এটা হার্ড অ্যানোডাইজ করা আছে ভিতরে। আপনি দেখা যায় তরকারি অতিরিক্ত গরম হলে অনেক সময় যে ছিটে, এই ছিটাটা যদি বডিতে লাগে কোনো সমস্যা হবে না, আপনি ওয়াশ করতে পারবেন। এবং এখানে যে ডোরটা আছে এটা ডাবল ডোর। ওকে, এটা ডাবল ডোর। এটাও দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ডাবল ডোর। ওকে, ডাবল ডোর এটা আছে, এটাও ডাবল ডোর। এটা পুশ। হ্যাঁ, এটা পুশ সিস্টেম। এটা পুশ করলে এটা অটোমেটিক খুলে যাবে। এই যে এটা প্লেট, আপনি এখানে ফাংশন দেখতে পারেন, খুব সুন্দরভাবে এখানে লেখা আছে। আচ্ছা, পপকর্ন, তারপরে জ্যাকেট পটেটো, জি, পিৎজা, ফ্রোজেন ভেজিটেবল, ফ্রিজের মাংস যদি এখানে করতে চান। এই কোম্পানির প্রোডাক্ট নিয়ে আসলে কিছুই বলার নাই। প্রাইসিংটা জানতে চাই ভাই। প্রাইসটা দেখবেন আর প্রোডাক্টের প্রাইসটা দেখবেন। প্রাইসটা কেমন দিচ্ছেন? আমরা কিন্তু এগুলা ডিসকাউন্ট দিচ্ছি, আমাদের স্টক সীমিত। আমরা দিয়ে দিচ্ছি, যেমন আপনার এখানে স্যামসাং যেটা আছে, এটা ওদের প্রাইস দেওয়া আছে 24,900, আমরা দিচ্ছি 17,000 টাকা। 17,000 টাকা। 17,000 টাকা। ওকে। তারপরে যদি আসি আপনার R32 মডেল, এটা আপনার প্রাইস আছে 19,900 টাকা, এটা দিচ্ছি 16,600 টাকা। ওকে। তারপরে এটা আছে আপনার দেখেন 72 সিরিজের, এটা আমরা দিয়েছি, এটা প্রাইস ছিল 21,000 টাকা, এখন চলতেছে 18,000 টাকা। ওকে।
তারপরে আছে এটা আপনার 78 বিটি, এটার প্রাইস ছিল 24,900, এটা দিয়েছি আমরা 23,000 টাকা। আপনি 42 লিটারের একটা ওভেন পাচ্ছেন 23,000 টাকায়। এই অফারটা কতদিন থাকবে? এর আগের অফারটা এটা ছিল 24,900, কোম্পানি প্রাইস আছে 26,500 টাকা। ওকে, তো প্রতিটা প্রোডাক্টেই 3-4,000 টাকা করে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। কতদিন রাখবেন ডিসকাউন্ট? আমরা এটা রোজার মাসটা জুড়েই আমরা এই অফারটা দেওয়ার চেষ্টা করব। আমাদের টার্গেট আছে, কারণ রমজান এটা খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি? কেউ যদি আমাদের শপে এসে দেখে নিতে চায় সেই ক্ষেত্রে আসতে পারেন। আমাদের শপ ঠিকানা হচ্ছে ঢাকা ফার্মগেট, আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিট মার্কেটের নাম ক্যাপিটাল সুপার মার্কেট। এই মার্কেটের দ্বিতীয় তলে আসলে আপনারা পেয়ে যাবেন ক্রকারিস পার্ক। আর কেউ যদি ঢাকার বাইরে থেকে আমাদের বিজ্ঞাপন দেখে অর্ডার করতে চায় সেক্ষেত্রে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল করে প্রোডাক্ট দেখে তারপর আপনারা অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটা ডেলিভারি করব। আচ্ছা, আর এছাড়া কিন্তু ক্রোকারিস বাসার হোম অ্যাপ্লায়েন্সের এমন কোনো প্রোডাক্ট নাই যেটা ক্রোকারিস পার্কে অ্যাভেলেবল পাবেন না। তো অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, ইন টাচে থাকলে বেস্ট ক্যাটাগরির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।